আমটা দেখেই বুঝে যাচ্ছে আম মাখাবো আজকে। একদম পুরো সব কিছু নিয়ে চলে এসেছি, যা যা লাগে। আম মাখানো আমি চামচ নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য। কেটে নিই। দেখো এত বড় একটা আম, এটা এখনো আটি শক্ত হয়নি। এটা একটু লবণ, ধুলো আসছে, ধুলো আম পাকা এগুলো এটা অ্যাকচুয়ালি আমি আমার ঘরের পেছনটার দিকে বসে গেছি। হয়ে গেছে, এবার বাস খাওয়ার প্লেট। খাবে তোমরা? যে যে খাবে চলে এসো।